কেন এসেছিস সেই বাড়িতে? বেরিয়ে যা, বেরিয়ে যা। বেরিয়ে যাবো? বার করো দেখি আমার, বার করো, বার করো আমায় দেখি একবার। কত ক্ষমতা তোমার? এই যে বিদ্যার সত্য কিঙ্কর ঘোষ, খুব তরফা ছিলে আমার বিরুদ্ধে আদালতে গিয়ে। একটা কথা কান খুলে শুনে রাখো, এই বাড়িতে আমার ভাগ আছে। যতটা অধিকার তোমার বড় ছেলে আর তোমার মেয়ে ছেলের আছে, ততটা অধিকার আমারও আছে। আর সেইটা আমি কিন্তু পড়ায় গন্ডায় বুঝে নেব। হ্যাঁ, কানা করিও ছাড়বো না। সামলায় তার নেই ঠিক, তুই এসেছিস আমায় সামলাতে। গুরু, তুমি দুপুর থেকেই টানছো? এই দুপুরবেলা তো তুমি এত টানো না। গুরু, এরকম ডাল খেতে খেতে তুমি স্মিকার দিদির বাড়ি যাবে? তোমাকে দেখেই তো স্মিকার দিদি মাথা গরম হয়ে যাবে, তোমাকে একদম ফুটিয়ে দেবে। গুরু, তুমি স্মিকার দিদির রাগ তো জানো। কি বললি? কি বললি? হ্যাঁ, ওই সানি আমাকে ফুটিয়ে দেবে, ফুটিয়ে দেবে ওই সানি আমাকে। তোকে দেবো ফুটিয়ে, ফাটিয়ে দেবো, ফাটিয়ে দেবো, ফাটিয়ে দেবো। কেলো করেছে, গুরুর ব্রেনে আবার শর্ট সার্কিট হয়েছে। ও গুরু ভুল করে ফেলেছে। এই তুই গুরুকে সরি বল না। গুরু গুরু ভুলে গেছে, ভুলে গেছে। সরি, না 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 না, সরি সরি সরি। আর কোনোদিন যদি বলেছিস ওই সানি আমাকে ফুটিয়ে দেবে, তাহলে তোকে আমি দুনিয়া থেকে ফুটিয়ে দেবো, বুঝেছিস? গুরু, ও গুরু, এ না না না, এই যে লজেন্স লজেন্স গুরু। ছাদে তোমার হাতে বন্দুক দি না, কখন তোমার তার কেটে যাবে, ওই ব্রেনে শর্ট সার্কিট হয়ে যাবে, আমরা তো কিছু বুঝতেই পারি না। আর তখন তো তোমাকে চেনাও যায় না। মা বলতো ছোটবেলায় নাকি আমি একবার খাট থেকে পড়ে গেছিলাম, তারপর যখন ওই মাথার শর্ট সার্কিট হয়ে যায় না, তখন আর তার জোড়া লাগে না, সারা মাথাটাই একদম আমার কোনো হুঁশই থাকে না। এ চিরকুট, গন্ধ পাচ্ছিস? হ্যাঁ হ্যাঁ গুরু, কি করে যাবে না? যাবে না। ফিরে যাবো কেন? ওরা জানিস না আজ আমি ওই সানির কাছে কেন যাচ্ছি? চ চল। চিরকুট, হ্যাঁ, গুরু কি সত্যি সত্যি সিনিকা দিদিকে প্রপোজ করে দেবে নাকি রে? আজ বাওয়াল আছে। হ্যাঁ, তোরা পেছনে লটকে বললি কেন? চ। কত বাগা, বদমাস, অকাল কুষ্মাণ্ড, কুলাঙ্গার। মারো বাচ্চাটাকে, মারো মারো। লজ্জা করে না? নিজের পুরো বাবা মাকে খুন করতে গেছিলিস তুই? এই কথাটা কিন্তু তোমাদের স্মার্ট মেয়ে আদালতে প্রমাণ করতে পারেনি, তাই এসব বাজে কথা বলে কোনো লাভ নেই বাবা। নিকুচি করেছে তোর প্রমাণের, নিকুচি করেছে। আমরা সব জানি, সব সত্যিটা কি সব জানি। আমাদের অজ্ঞান করে বুড়ো আঙুলে কালি লাগিয়ে সেই কালি কাগজে ছাপ দিয়ে তুই জাল কাগজ বানিয়েছিস। আর সেই জাল কাগজ দেখিয়ে তুই আমাদের বাড়ি ছাড়া করেছিস। জালিয়াত কোথাকার। আবার রেজিস্টারের কাছে নকল বাপ্পা সাজিয়ে নিয়ে চলে গেছিস। জোচ্চোর কোথাকার। আমার না নিজেকে তোর মতো একটা বিষাক্ত ছেলের বাপ ভাবতে ঘেন্না করছে।
তুই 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 আমাদের আমাদের পরিবারের কলঙ্ক, আমাদের পরিবারের অভিশাপ তুই। এই এই কোন মুখে তুই এই বাড়িতে নিজের অধিকার চাইতে এসছিস? আবার আবার বড় গলা করে তুই ভাগ চাইছিস? লজ্জা করে না তোর? লজ্জা করে না? না করে না গো। আর এই যে বুড়ো, একটা কথা কান খুলে শুনে রাখো, আগের বার তোমাকে রাস্তায় বার করেছিলাম না, এইবারে এমন জায়গায় ফেলবো না সেখান থেকে আর বাড়িতে আসতে পারবে না, বাড়ির গলিটাও চিনতে পারবে না। সাবধান ভাস্কর। বাবাকে বলে কিনা মারবে, বন্দুকে মার। স্মার্ট মেয়ে, আগেও বলেছি তোমায়, আবার বলছি, ওকে এমন শাস্তি দাও যাতে আর জীবনে কোনোদিন ফানা না তুলতে পারে। কি বলছে? হ্যাঁ, শাস্তি দেবে? আমাকে শাস্তি দেবে? কোমর বেঁধে গলাবাজি করে আদালতে আমাকে তো শাস্তি দেওয়ার চেষ্টা করেছিল তোমাদের মারতে পেরেছে? আরে কোনোদিন পারবে না। বাপরে, মেজবউ ভাস্করের গায়ে হাত তুলে দিল। আজ বাড়িতে একটা খুনোখুনি না হয়ে যায়, হলেই বা আমার কি? ভাস্কর মরলেও আমার লাভ, মেজবউ মরলেও আমার লাভ। তোমার প্রত্যেকটা অপরাধের শাস্তি আজ তোমায় দেব ভাস্কর, প্রত্যেকটা অপরাধের শাস্তি। আমায় শাস্তি দেবে তো? তুমি আমায় শাস্তি দেবে তো? আমি না তোমায়। এটা আমাদের হরগৌরী পাইছে, আমাদের মন্দিরকে বার বানিয়ে অপবিত্র করার শাস্তি। এটা আমাদের বাড়ির বউয়ের সম্মান জলাঞ্জলি দিয়ে সেই বাড়ি নাচতে বাধ্য করার শাস্তি। এটা নিজের মা বাবাকে অজ্ঞান করে জালিয়াতি করে তাদের টিপ সই নিয়ে বাড়ি নিজের নামে করে নেওয়ার শাস্তি। বৌদি ভাই, ওকে মেরো না বৌদি ভাই, আর মেরো না বৌদি ভাই। চল। এটা নিজের মা বাবাকে ট্যাঙ্কে ফেলে খুনের চেষ্টা করার শাস্তি। যে মা বাবা তোমাকে পৃথিবীর আলো দেখিয়েছে, সেই মা বাবাকে রাস্তায় এক কাপড়ে বের করে দেওয়ার শাস্তি। মারবে তো? আমায় মারবে তো? মারবে তো? মারো মারো আরো মারো, আরো মারো আমায়, কিন্তু আমি এই বাড়ি ছেড়ে কোথাও যাব না। কোথাও যাব না আমি। আর আমার বউ পুলি, আমরা এখানে থাকবো, আমরা এই বাড়িতেই থাকবো। এখানে থাক, চলো।